আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন টেক বিটিকে প্রো। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো কিভাবে বার্থডে কার্ড তৈরি করা যায়। বার্থডে কার্ড তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে ক্যানভা নামের অ্যাপ্লিকেশনটি, যেটা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলে ফ্রিতে পেয়ে যাবে। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি প্রোভাইড করা আছে, আপনারা চান তো ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমরা ক্যানভা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পরে আপনাকে ফার্স্ট টাইম লগ ইন করে নিতে হবে। এর জন্য আপনি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন, এছাড়াও আপনার ইমেল অ্যাকাউন্ট ব্যবহার করে আপনি লগ ইন করে নিতে পারেন। অ্যাপ্লিকেশনটি লগ ইন হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ শো করবে। আমরা এখান থেকে কার্ড এই অপশনটিতে ক্লিক করব, দেন তারপর বার্থডে কার্ড এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে অটোমেটিকলি যত বার্থডে কার্ড আছে এখানে শো করবে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো কার্ড এডিট করে নিতে পারবেন। তো সিম্পলি আমি এখান থেকে এই কার্ডটি এডিট করব, এর জন্য এখান থেকে এডিট অপশনে ক্লিক করতে হবে এবং এখান থেকে আমরা ফটোটিতে টাচ করব। টাচ করার পর আমাদের সামনে আমাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে এবং আমরা আমাদের গ্যালারি থেকে একটি পছন্দের ফটো অ্যাড করে নেব। ফটোটি অ্যাড হওয়ার পর আমরা এখান থেকে ক্রপ অপশনে ক্লিক করে ক্রপ করে নেব। নেওয়ার পর এখান থেকে আমরা এই টেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনি চাইলে আপনার পছন্দের টেক্সটটি এখানে অ্যাড করে নিতে পারেন। টেক্সটটি অ্যাড হওয়ার পর আপনারা চাইলে এখান থেকে টেক্সটটি বোল্ড করে নিতে পারেন এবং স্টাইলিশ করে নিতে পারেন, এবং এছাড়াও আপনি চাইলে এখান থেকে ফন্ট ব্যবহার করতে পারেন। তো আমি যে ফন্টটি দেওয়া আছে ওই ফন্টটি রাখছি, দেন তারপর এখান থেকে সাইজ অপশনে ক্লিক করে ছোট বড় করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে এখান থেকে কালার অপশনে ক্লিক করে আপনি কালারও অ্যাড করে নিতে পারবেন। এবং আবারও আমরা এখান থেকে এই টেক্সটটিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখান থেকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। এবং ফটোটি সেভ করার জন্য আমরা এখান থেকে সেভ আইকনে ক্লিক করব, দেন তারপর সেভ অ্যাজ ইমেজ এই অপশনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে ফটোটি সেভ হয়ে যাবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।